ব্যবহারের সুবিধার জন্য ওয়ালটন ওয়াশিং মেশিন তিন ধরনের হয়ে থাকে। নাম্বার 1 ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন, নাম্বার 2 টপ লোড ওয়াশিং মেশিন, নাম্বার 3 সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। তো আমাদের মনে অনেকেরই প্রশ্ন আসে যে আমরা ওয়াশিং মেশিন কেন কিনব। তো ওয়াশিং মেশিন যে জন্য কিনব, জীবনযাপনের মান উন্নয়ন, সময় বাঁচায়, করোনা পরিস্থিতিতে সুরক্ষার জন্য, কাপড় ধোয়ার জন্য এক্সট্রা মানুষের প্রয়োজন হয় না, বিদ্যুৎ সাশ্রয় বলে পরিবারের মাসিক খরচ কম। তো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ওয়ালটনের বিভিন্ন মডেলের ওয়াশিং মেশিন, অটোমেটিক এবং ম্যানুয়াল, পাশাপাশি এর আপডেট যে প্রাইস, সেই প্রাইসগুলো জানাবো এবং কি কি ফিচার ইউজ করা হয়েছে, এর ওয়ারেন্টি গ্যারান্টি, এবং আপনারা হ্যান্ড ক্যাশে ক্রয় করলে কি পরিমাণ ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি কিভাবে আপনারা কিস্তিতে ক্রয় করবেন। তো ডিটেলস জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। বরাবরের মতো সাথে আছি আমি আমির হোসেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, প্রথমেই যে ওয়াশিং মেশিনটি দেখাবো, যাদের বাজেট একেবারেই কম এবং কম বাজেটের মধ্যে যারা একটি উন্নত মানের ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন তাদের জন্য এটি খুবই বেস্ট হবে। এটি 6 কেজি দেখতে পাচ্ছেন, থার্মোস্ট্যাট বাটনগুলি দেখতে পাচ্ছেন, যেটি দিয়ে আপনি এটি পাওয়ার কন্ট্রোল করতে পারবেন এবং অসাধারণ একটি ডিজাইনে পেয়ে যাচ্ছেন এবং এর ইনসাইডে 6 কেজি স্পেস পেয়ে যাচ্ছেন। আপনি শুকনো 6 কেজি জামা কাপড় এটাতে রেখে আপনি ওয়াশ করতে পারবেন। তো আমরা এর ওয়ারেন্টি গ্যারান্টি বইটি দেখবো যে এটিতে কি কি ওয়ারেন্টি ওয়ালটন আপনাদের দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন মেইন পার্টস, মোটর 5 বছরের ওয়ারেন্টি, পাশাপাশি পেয়ে যাচ্ছেন স্পেয়ার পার্টস 3 বছরের এবং হোম সার্ভিস 5 বছর, 1 বছর সম্পূর্ণ ফ্রি। এছাড়াও এটাতে কি কি ফিচার রয়েছে একটু দেখে আসবো। টেম্পারড গ্লাস, 5 পিন জাম্বো প্লাস্টার এবং ইফেক্টিভ লাইনেট ফিল্টার, এবং মোটর পেয়ে যাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি। তো যাদের বাজেট একেবারেই কম তারা এই মডেলটি চুজ করতে পারেন। অসাধারণ একটি কালার এবং এটির প্রাইসটি দেখতে পাচ্ছেন, এটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 9450 টাকায়। WWM 6WQ60N মডেল। এবং নেক্সট আপনাদের যে মডেলটি দেখাবো এটি অটোমেটিক এবং এটি আপনি একসাথে ওয়াশ করতে পারবেন, পাশাপাশি ড্রাই করতে পারবেন। আপনার জামা কাপড় 80% পর্যন্ত ড্রাই হবে এবং এটির মডেলটি দেখতে পাচ্ছেন WWM TTP60 এবং এটি সম্পূর্ণ অটোমেটিক 6 কেজি এবং এটাতে আপনি অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী জামা কাপড় ওয়াশ করতে পারবেন। এবং এর যে ফিচার কি কি ইউজ করা হয়েছে দেখে আসবো। স্বচ্ছ ক্রিস্টাল, নতুনের মতো পরিষ্কার করবে যেটি, এবং স্বয়ংক্রিয় ভারসাম্য এবং ডায়মন্ড ড্রাম, ম্যাজিক ফিল্টার। তো এগুলো সবগুলোই আপডেট ফিচার এবং এক একটা ওয়াশিং মেশিনে এক এক রকম ফিচার ইউজ করা হয়েছে আপনাদের সুবিধার জন্য। তো এটির ইনসাইড দেখতে পাচ্ছেন, সর্বাধুনিক প্রযুক্তি ইউজ করা হয়েছে। তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি দেখতে পাচ্ছেন, 5 বছরের মোটর ওয়ারেন্টি, 1 বছর স্পেয়ার পার্টস এবং বিক্রয় পরবর্তী সেবা 3 বছর, হোম সার্ভিস 3 বছর, 1 বছর সম্পূর্ণ ফ্রি। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 20,950 টাকায়, মাত্র 20,950 টাকায়, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে বা বিকাশ বা নগদে পেমেন্ট করলে আপনি সর্বোচ্চ 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি আপনি চাইলে 12 মাসের ইএমআই সুবিধায়, 12 মাসের কিস্তি সুবিধায় নগদ মূল্যে পরিশোধ করার সুযোগ থাকছে। ওয়ালটনের একমাত্র ওয়াশিং মেশিন যেটি আপনি 12 মাসের নগদ মূল্যে কিস্তি সুবিধায় কিনতে পারবেন। এখন সর্বনিম্ন 20% টাকা জমা দিয়ে আপনি 12 মাসে 12 কিস্তিতে পরিশোধ করার সুযোগ থাকছে। তো আপনি ওয়ালটন প্লাজা লিখিত যে কোনো শোরুমে আপনি এটি পাবেন এবং সেখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো নেক্সট যেটি দেখাচ্ছি এটি 8.5 কেজি
এবং এটি পেয়ে যাচ্ছেন আপনি সেমি অটোমেটিক মডেলে। এক সাইডে আপনি ওয়াশ করবেন এবং অন্য সাইডে ড্রাই হবে। এবং এটাতে যে ফিচার রয়েছে দেখতে পাচ্ছেন, পাওয়ারফুল মোটর, ইফেক্টিভ লাইনেট ফিল্টার, এবং মোটর পেয়ে যাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি। অসাধারণ দেখতে। এবং এটি পাচ্ছেন মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় অসাধারণ একটি ওয়াশিং মেশিন। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি দেশীয় পণ্য নিয়ে সবসময় রিভিউ করে থাকি, একমাত্র ওয়ালটন যেটি আমাদের দেশীয় পণ্য, আমাদের পণ্য। তো নেক্সট যে মডেলটি দেখতে পাচ্ছেন WWM TWI 80, যেটি ইনভার্টার, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী, এবং এটি পেয়ে যাচ্ছেন 8 কেজি। এটি আপডেট একটি মডেল। তো এটাতে যে ফিচার ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, হ্যান্ড ওয়াশের মতো এটা পরিষ্কার হবে। পাশাপাশি ডার্ট লেভেল সিলেকশন, নিউরো ফুজি কন্ট্রোল, এবং অ্যাডজাস্টেবল স্পিন স্পিড, টিউব ক্লিন, এবং ডাইরেক্ট ড্রাইভ ইনভার্টার মোটর। তো আপনারা জানেন যে এটি ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, এবং এটির কম্প্রেসর, এটির যে মোটর 12 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো যেটি একটি বড় সুবিধা, আপনি চাইলে এই মডেলটি কালেক্ট করতে পারেন ওয়ালটন প্লাজা লিখিত যে কোনো শোরুম থেকে। তো এটির ওয়ারেন্টি গ্যারান্টি দেখবো। এটির মোটর পেয়ে যাচ্ছেন 12 বছরের ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস 1 বছর, বিক্রয় পরবর্তী সেবা 3 বছর, হোম সার্ভিস 3 বছর, 1 বছর সম্পূর্ণ ফ্রি, এবং 2 বছর আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটি যাতায়াত ভাড়া দিতে হবে, ক্যারি করতে হবে। তো এটি পেয়ে যাচ্ছেন মাত্র 34,950 টাকায়, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ওয়াশিং মেশিন, মাত্র 34,950 টাকায়। তো বন্ধুরা, চলছে সিজন 14 ডিজিটাল ক্যাম্পেইন অফার। তো নেক্সট যেটি দেখাবো, সব থেকে বড় মডেলের একটি ওয়াশিং মেশিন, যারা বড় ফ্যামিলি বা অনেক কাপড় চোপড় যারা ওয়াশ করতে চান তাদের জন্য 15 কেজি WWM TQM 150, যেটি 15 কেজি কাপড় চোপড় আপনি একসাথে ওয়াশ করতে পারবেন। এর অনেকগুলো ফিচার রয়েছে। ডিজিটাল ডিসপ্লে, আপনি আপনার পছন্দের ডিসপ্লে সেট করে নেবেন, এবং এটার ইনসাইডটা দেখব। আগে ফিচারগুলো দেখে আসি, কি কি ফিচার এটাতে ইউজ করা হয়েছে। টিউব ক্লিন, স্পিডি ওয়াশ, খুব দ্রুত এটাতে আপনি জামা কাপড় ওয়াশ করতে পারবেন। অটো ব্যালেন্সিং, এবং ফুজি লজিক কন্ট্রোল। তো আপডেট ফিচারগুলো ইউজ করা হয়েছে। সফট ক্লোজিং। তো চলছে সিজন 14, মোটর 5 বছরের গ্যারান্টি। সিজন 14 আপনি ওয়াশিং মেশিন ক্রয় করে সর্বনিম্ন 200 টাকা থেকে 200, 500, 700, 1000, 5000 এভাবে আপনি 10 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার পেতে পারেন। পাশাপাশি ওয়ালটনের যে কোনো পণ্য আপনি ফ্রি পেতে পারেন, এবং 12 মাসের নগদ মূল্যে কিস্তি সুবিধা আপনি কিনতে পারবেন ওয়ালটন প্লাজা লিখিত যে কোনো শোরুম থেকে। এবং এটির ওয়ারেন্টি গ্যারান্টি যদি আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন 5 বছর মোটর পার্টস, স্পেয়ার পার্টস 3 বছর, বিক্রয় পরবর্তী সেবা 3 বছর, এবং হোম সার্ভিস পাচ্ছেন 3 বছর, 1 বছর সম্পূর্ণ ফ্রি। এটা দেখতে খুবই সুন্দর, অসাধারণ লাগছে। 45,950 টাকায়, এবং এটি পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 45,950 টাকায়। দূর থেকে দেখতে পাচ্ছেন। তো ওয়ালটন সবসময় গ্রাহকদের নিয়েই চিন্তা করে থাকে, এবং গ্রাহক যেটা ডিমান্ড করে সেটাই ওয়ালটন সাধারণত বাজারে নিয়ে আসে। এবং আপনার পছন্দের ওয়াশিং মেশিনগুলো আপনি ওয়ালটন থেকেই ক্রয় করতে পারবেন। তো কেন আপনি ওয়ালটনের ওয়াশিং মেশিন কিনবেন? কারণ ওয়ালটনের ওয়াশিং মেশিন রয়েছে ফ্রি ইনস্টলেশন। আপনি ওয়াশিং মেশিন কিনলে আপনার বাসাতে গিয়ে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে। 3 মাসের রয়েছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি ওয়াশিং মেশিন কিনে কোনো সমস্যা হলে, বড় ধরনের কোনো সমস্যা হলে আপনাকে 3 মাসের মধ্যে রিপ্লেস করে দিবে। এটা সর্বনিম্ন 5 বছর এবং সর্বোচ্চ 12 বছরের মোটরের ওয়ারেন্টি। আপনি
সর্বনিম্ন 5 বছর এবং সর্বোচ্চ 12 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন। আকর্ষণীয় কিস্তি সুবিধা এবং 29টি ব্যাংকের ক্রেডিট কার্ডে 0% ইন্টারেস্টে সর্বোচ্চ 12 মাসের ইএমআই সুবিধা। এবার এছাড়াও রয়েছে ওয়াশিং মেশিন এক্সচেঞ্জ অফার। তো আপনার বিস্তারিত জানতে আপনি অবশ্যই যে কোনো ওয়ালটন শোরুমে যোগাযোগ করবেন। তো নেক্সট যেটি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ওয়াশিং মেশিন এবং ইনসাইডটি দেখতে পাচ্ছেন। এটা সেটিং করতে যে ইকুইপমেন্ট গুলো প্রয়োজন হয় কিছু দেয়া আছে, যদি এর থেকে বেশি কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনাকে সেটি কিনে নিতে হবে। তো স্পেয়ার পার্টস 5 বছর, মোটরস 5 বছর, স্পেয়ার পার্টস 3 বছর এবং বিক্রয় পরবর্তী সেবা 3 বছর এবং হোম সার্ভিস পাচ্ছেন 3 বছর। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 36,950 টাকায়। TPQ 125 মডেলটি অসাধারণ দেখতে পাচ্ছেন। আপডেট সব ফিচার অটোমেটিক এবং এগুলো আপনি অনেকগুলো ধাপে ওয়াশ করতে পারবেন। পাশাপাশি চাইল্ড লকের মতো অপশন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন। মেমোরি ব্যাকআপ, আপনার হঠাৎ কারেন্ট চলে গেলে, বিদ্যুৎ চলে গেলে এটা আবার যে জায়গায় এটি অফ হয়েছিল সেখান থেকে স্টার্ট হবে। সফট ক্লোজিং ডোর, এই ডোরটা আপনি যদি ছেড়ে দেন তাহলে আস্তে আস্তে এটা অফ হবে, আপনাকে ব্যালেন্স অটোমেটিক ব্যালেন্স নিয়ে নেবে। অনেকগুলো আপডেট ফিচার ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন। সফট ক্লোজিং টেম্পারড গ্লাস, এলআইডি, ইরোর মেসেজ অ্যালার্ম সিস্টেম রয়েছে, অ্যাডভান্সড ফুজি কন্ট্রোল এবং ইফেক্টিভ লাইনেট ফিল্টার, হাই এফিশিয়েন্ট পারস্টর উইথ অ্যাডভান্স 3D মোশন এবং মোটর রয়েছে 5 বছর ওয়ারেন্টি। তো এক একটি মডেলের ওয়াশিং মেশিনে এক এক রকম ফিচার ইউজ করা হয়েছে। এটা 8 কেজিতে পেয়ে যাচ্ছেন। তো আপনি অবশ্যই আপনার যে ফিচারটি বেশি প্রয়োজন হয় বা যে ফিচারটি আপনি স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন সেটি দেখে অবশ্যই সে ধরনের ওয়াশিং মেশিনটি আপনি ক্রয় করবেন। আপনারা জানেন যে ওয়ালটন আমাদের দেশীয় পণ্য এবং উন্নত মানের সব প্রযুক্তি ওয়ালটন ব্যবহার করে থাকে এবং 40টিরও বেশি কান্ট্রিতে ওয়ালটনের পণ্য এক্সপোর্ট হচ্ছে, যেটি আমাদের জন্য একটি খুবই ভালো একটি বিষয়। এবং এটাতে দেখতে পাচ্ছেন যে A+3+ একটা স্টার দেয়া আছে। নেক্সট যেটি এটি দেখতে পাচ্ছেন 7 কেজি WWM Q70। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 29,350 টাকায়, মাত্র 29,350 টাকায়। তো নেক্সট যেটি দেখতে পাচ্ছেন এটি অটোমেটিক এবং আপডেট সব ফিচার এটিতে ইউজ করা হয়েছে। ইনসাইডটি দেখতে পাচ্ছেন এবং মডেলটি দেখতে পাচ্ছেন WWM TSM80। এটি পেয়ে যাচ্ছেন 27,350 টাকায়। আপনি ওয়ালটনের ওয়াশিং মেশিনগুলো সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন পেয়ে যাচ্ছেন এবং এটি সাশ্রয়ী মূল্যে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে 400রও বেশি শোরুম রয়েছে, আপনি সেই শোরুম থেকে এটি ক্রয় করতে পারবেন এবং এটি আপনি প্রথম বছরে একটি ফ্রি চেকআপ অথবা একটি ফ্রি ইনস্টলেশন সুবিধা পাবেন। আপনি যদি বাসা চেঞ্জ করে থাকেন 1 বছরের মধ্যে তাহলে আপনি রি ইনস্টলেশন সুবিধাটা পেয়ে যাবেন এবং এয়ার ওয়াশ এবং চাইল্ড লকের মতো আপডেট সব ফিচার পেয়ে যাবেন। তো নেক্সট যেটি দেখতে পাচ্ছেন WWM Q60 6 কেজি, এর ইনসাইডটি দেখতে পাচ্ছেন। এটি পেয়ে যাচ্ছেন 26,990 টাকায়, মাত্র 26,990 টাকায়। তো ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনের এবং টপ লোড ওয়াশিং মেশিনের কিছু বৈশিষ্ট্য রয়েছে। তো আপনি কোন মডেলটি কিনবেন আসলে আপনি আপনার ব্যবহারের যেটা আপনার ভালো মনে হবে
যে যেটা আপনি ইউজ করতে স্বচ্ছন্দ বোধ করবেন সেটাই কিনবেন, কারণ সবগুলোই সেম ব্যবহারের সিস্টেম। তো টপ লোড ওয়াশিং মেশিনের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন সফট ক্লোজিং ডোর, রাস্ট ফ্রি ইন্টেলিজেন্ট ড্রাম, বিএলডিসি ইনভার্টার মোটর, কুইক ওয়াশিং সর্বোচ্চ 740 আরপিএম স্পিডে স্পিন, মেমোরি ব্যাকআপ, হট ওয়াটার ইনলেট, স্মার্ট ফাজি, কার্যকর লিফট ফিল্টার, এরর মেসেজ ইন্ডিকেশন এবং অ্যালার্ম সিস্টেম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা কোন ধরনের ভিডিও চান, অবশ্যই কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।